হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক ভালো। আমার অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই আমি চলে আসলাম আবার আপনাদের মাঝে মোটর ব্লগ করতে। আইলাম বন্ধুর গ্যারেজে থেকে ওর ফ্রেন্ড এরিয়া এই যে আপনার কাজ করে হলো গিয়ে রানার কোম্পানিতে ওই জায়গায় লয়ে যাই কার্বোটারটা আগে চেঞ্জ করে লই। এখন আছি বাড্ডা নতুন বাজার এর থেকে জাম হইলে গিয়ে আপনার তেজগাঁও তেজগাঁও যেমন হাতির ঝিল দিয়া এদিকে আমার ফ্রেন্ডে নিয়ে নিলাম তেজগাঁও হাতির ঝিল দিয়া ঢুকলি শোরুম আসলে তেজগাঁও তেজগাঁও পড়তে না ক্লিয়ার ভিতরে ওই যে নাবিস্কো পড়তে লেগে আপনার রানারের শোরুম তেজগাঁও তো ঢুকলে সুবিধা হইল রানারের সার্ভিস সেন্টার শোরুম সার্ভিস সেন্টার রেট করতে না ইয়াটা লাগাইনি হ্যান্ড গ্লাভ হ্যাঁ কার কিরকম সারা ইয়াটা হ্যাঁ তিনটা চাই তাহলে তো এটা মনে হয় ভালো টাকা তো আনাইছে নাম্বার সবাই আনা যেত হেলমেট মাস্ক সবই কিনা লইলাম রাস্তা অনেক জ্যাম ছিল যার কারণে করে দিলাম বাইকে দিলাম না ইঞ্জিন ব্রেকে কোনো সমস্যা নেই হ্যাঁ কারণ এইসব গাড়ি যদি টান উঠাই তাহলে ইঞ্জিন ব্রেক করা সবচেয়ে বেশি ভালো স্লিপ করতে পারে চাকা চিকুন আর যদি কানের উপরে ব্রেক করে তাহলে ইঞ্জিন ব্রেকটা করা বেশি ভালো সেফটি থাকে ইঞ্জিন ব্রেকটা এইসব গাড়ির চাকা তো চিকুন হয় না মানে হ্যাঁ হ্যাঁ সবই সরকারি ওই আছি এটা মনে চায় না গাড়ি এটা টাইম গেলে এটা কি গাড়ি জানো এটা চায় না গাড়ি চলে বাইরে তো সেরে মামা লিটারে 30 টাকা লাগে তো আমি কার্বোরেটরটা চেঞ্জ করতে আসছি তাহলে আমার কার্বোরেটর এখন ঠিকই আছিল কারণ কম দামে কার্বোরেটর তো লিটারে 30 চাইবে 30 চাই তো এটাই আমার কপাল 1200 টাকার কার্বোটা পরে কোন দিকে রে মামা ঠিক হইতো মনে আমি কি হ্যাঁ আমরা আইলাম এখন লিগা ইয়ের শোরুমে শোরুমটা করতে গিয়া
আচ্ছা তোর মেন রোডে ছাড়া তো নাবিস্কো আওয়া যায় তো আমার মনে হয় হ্যাঁ তোর এই হাতি ঝিলটা আওয়া যায় এই পথ দিয়ে এখন আমি ওয়েট করতেছি এন্ট্রি ফি করার পর আমার বাইক ভিতরে ঢুকাবে। আর এইটা দেখার জন্য আমি বাহিরে বসে ওয়েট করতেছিলাম, সামনে গ্লাস লাগানো। আর এখানে কিছু নোটিশ দেওয়া আছে কিভাবে জ্বালানি সাশ্রয়ের করণীয়। আর এইটা হলো গিয়ে রানার কোম্পানির সার্ভিসিং সেন্টার, যেটা হচ্ছে গিয়ে ঢাকা মহাখালীর তেজগাঁও 7 রাস্তা দিয়ে ঢুকতে হয়। তেজগাঁও এসে কাউকে জিজ্ঞেস করলে দেখায় দিবে রানার কোম্পানি সার্ভিস সেন্টার। রানার কোম্পানি সার্ভিস সেন্টারের পার্টস পাতির দাম কিছু পরিমাণ বেশি দাম রাখে ওনারা। আর এখানে দেখতে দেখতে আমার বাইকটাও সার্ভিস করা শুরু করে দিল। আমি ছিলাম অনেক লাস্টে আসছি দুপুর বেলার পর, যার কারণে আমার সিরিয়াল ছিল 40 নাম্বার। সেই 40টা বাইকের পর আমার বাইকটা ধরানো হয়েছে সার্ভিস করার জন্য। তাছাড়া 40টা বাইক ওনাদের সার্ভিস করতে বেশিক্ষণ লাগে না, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ওনাদের সার্ভিস চলতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। টাটা, রাখি, আল্লাহ হাফেজ।